বর্ষা পড়েছে। দ্য রেইনস হ্যাভ সেট ইন। দ্য রেইনস হ্যাভ সেট ইন। আকাশে মেঘ জমেছে। ক্লাউডস হ্যাভ গ্যাদার্ড ইন দ্য স্কাই। ক্লাউডস হ্যাভ গ্যাদার্ড ইন দ্য স্কাই। আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ইট ইজ লাইকলি টু রেইন টুডে। ইট ইজ লাইকলি টু রেইন টুডে। মাঝে মাঝে শোনা যাচ্ছে মেঘের গর্জন আর দেখা যাচ্ছে বিদ্যুতের চমকানি। এভরি নাও এন্ড দেন দ্য রামলিং অফ ক্লাউডস ইজ হার্ড অ্যান্ড দ্য ফ্ল্যাশেস অফ লাইটনিং আর সিন। এভরি নাও এন্ড দেন দ্য রামলিং অফ ক্লাউডস ইজ হার্ড অ্যান্ড দ্য ফ্ল্যাশেস অফ লাইটনিং আর সিন। কিছুক্ষণ পর মুষলধারে বৃষ্টি শুরু হলো। আফটার এ হোয়াইল ইট স্টার্টস রেনিং হ্যাভিলি। আফটার এ হোয়াইল ইট স্টার্টস রেনিং হ্যাভিলি। ক্রমাগত বজ্রপাত হচ্ছে। ইট ইজ থান্ডারিং কন্টিনিউয়াসলি। ইট ইজ থান্ডারিং কন্টিনিউয়াসলি। আমরা বৃষ্টির মধ্যে আটকে পড়লাম। উই গট স্টাক ইন দ্য রেইন। উই গট স্টাক ইন দ্য রেইন। আমি একেবারে ভিজে গেলাম। I was drenched all through. I was drenched all through. এই ছাতায় বৃষ্টি আটকানো যাবে না। This umbrella will not keep off rain. This umbrella will not keep off rain. আমার জামা কাপড়গুলো ভিজে গেল। My clothes were soaked. My clothes were soaked. আমাদের বাড়ির উঠোনে জল উঠেছে। আওয়ার কোর্টইয়ার্ড ইজ আন্ডার ওয়াটার। আওয়ার কোর্টইয়ার্ড ইজ আন্ডার ওয়াটার। রাস্তাঘাট জলে ডুবে গেছে। দ্য রোডস আর ওভারফ্লোয়িং উইথ ওয়াটার। দ্য রোডস আর ওভারফ্লোয়িং উইথ ওয়াটার। নদীতে বান এসেছে। দ্য রিভার ইজ ইন স্পেড। The river is in spate. এখনো বৃষ্টি থামেনি। The rain has not yet stopped. The rain has not yet stopped. গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It is just drizzling. It is just drizzling.